সঞ্চয় করে লাইলো, এই যে মানুষের নজর অন্যদিকে ঘুরে গেছে। বঙ্গবন্ধু জন্মদিন পালন করছে, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে, কয়েকশো কোটি টাকা কিনতে আনছে। পদ্মা সেতু যে 514 বার দিনে নকশা চেঞ্জ করছে, এদিকটা ওইটা তো মানছে তারপরে মনে করেন যে এখন নজর মানুষের অন্যদিকে ঘুরছে যায়, তেলের দাম সবাই কিন্তু এটা লয়ে পড়েছে। হ্যাঁ, দেখুন কোন দিন কোন ব্যাংক থেকে যে কত হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। গেছে গিয়ে তার আছে নাকি বাংলা টাকা? বাংলা ব্যাংকটি আছে লোন দেয়, অনেক লোন স্যাংশন করলে জীবনটা হয় দোকানদার। ব্যাংকের চেক লইলে টাকা নাই। 2019-এ ভর্তি হয়েছিলাম, 1980-তে পরে ভর্তি হলাম ডিগ্রিতে সরকারি কলেজ। 2022 সেদিন প্রথম বর্ষের পরীক্ষা দিচ্ছি, এক মাস আগে। আমিও তো একসাথে আমিও দিছি ভাই, আপনি কোনটায়? প্রথম বর্ষে অনার্স। অনার্স 3 বছর ধরে হইয়া অনার্স। এটা করোনার কারণে কিন্তু এই স্কুল বন্ধ করাটা খুদাই অযৌক্তিক। এই মার্কেট খোলা, সব খোলা, হাজার হাজার মানুষ, শত শত মানুষের একটা সভা হইতেছে, মিটিং হইতেছে, তারা যারা মিটিং করে সভা করে সব চলে। এই অবস্থার কারণে তো আমার পড়ার লাইনে গেছে। আমি তো ডিগ্রি পরীক্ষা দিচ্ছি, আমি চিন্তা করতেছি আল্লাহ আল্লাহ করে খালি যদি আমি এই প্রমোশনটা পাই যাই তাই লইব। আমি যদি কয়েকটাতে প্রেস খাই লাইতে একবারে ফেলবো ইমপ্রুভ, এক দুইটাতে ইমপ্রুভ হইলে তাও এটা আমি সামলাই লাইতে পারবো নিয়ম করলে। কিন্তু এই যে ভাই এতদিন এক দুইটাতে ইমপ্রুভ, তাহলে আর কয়টা দিবা চাইতেছি এমনি? আমি তো চিন্তা করতেছি একটা যদি আমার আসান ভাই উইন্ডোজ হয়ে গেছে। কত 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 বেশি বুঝছেন জানেন? এইটা হচ্ছে আপনার ইয়া হয়ে গেছে না, আইফোন না যেটা যে বাইং গেছে, হাসা গেছে। এটা তো আপনার ব্যাটারি ম্যাটারি চেঞ্জ করে এমন একটা ব্যবসা জন্ম নিচ্ছে জান, মূল্য এই পিসি অন্যান্য দেশে উন্নত কান্ট্রি যেগুলো আছে না, ওখানে এটিতে গেমও খেলতো না দিলে ভাই, এটা সাইডে ফেলায় রাখি। কিন্তু নেট্রো না এটা। এটা বিষয় আরে ভাই নেট্রো না এটা আমি কইছি না, নেট্রো না এখন এটা কেউ বানাইছে না আমার মতে, যেহেতু আমরা কাস্টমার আইছে না। টাকা আছে প্রচুর। আবার মনে করেন আইফোন আমাদের দেশে কিন্তু একটা বিশাল ব্যাপার স্যাপার, বিশাল একটা বাদ। কিন্তু তাদের কাছে তো মনে হয় মুড়ির মতো। আইফোন কিছু সাধারণ মানুষ আইফোন ব্যবহার করতেছে। ফানি কথা। আমরা দেশে যে বর্তমান মোট সম্পদ